মহাকাশে এবার শোনা গেল এক অদ্ভুত শব্দ, যা শুনে অনেকেই মনে করেছেন এটি ফেরেশতাদের জিকিরের ধ্বনি। নাসার সাম্প্রতিক একটি গবেষণায় উঠে এসেছে এমন এক তথ্য, যা আমাদের মহাশূন্য সম্পর্কে প্রচলিত ধারণাকে বদলে দিতে পারে। এতদিন আমরা মহাকাশকে নিঃশব্দ স্থান ভাবতাম, কিন্তু গবেষকরা বলেছেন মহাকাশে প্রতিনিয়ত কিছু শব্দ তৈরি হচ্ছে, যা শুনলে মনে হবে বিলিয়ন বিলিয়ন মানুষ একসঙ্গে গান গাইছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে বলেছিলেন মহাকাশে ফেরেশতারা প্রতিনিয়ত আল্লাহর জিকির করছেন। তবে কি নাসারের রেকর্ডকৃত শব্দ সেই জিকিরের প্রতিধ্বনি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজ থেকে ফিরে আসেন, সাহাবীরা তাকে প্রশ্ন করেছিলেন, আকাশে আপনি কি দেখেছেন বা শুনেছেন? উত্তরে তিনি বলেন, আমি যা দেখেছি তোমরা তা দেখতে পাও না, আর যা শুনেছি তোমরা তা শোনো না। আকাশে প্রচণ্ড কাঁপুনির শব্দ হচ্ছে, কারণ আকাশের প্রতি 4 আঙ্গুল পরিমাণ জায়গায় ফেরেশতারা সিজদায় রয়েছেন এবং আল্লাহর জিকির করছেন। গবেষকরা একসময় ভাবতেন মহাকাশ একটি সম্পূর্ণ নিঃশব্দ স্থান, কারণ সেখানে বায়ু নেই। কিন্তু নাসার সাম্প্রতিক গবেষণা বলছে ভিন্ন কথা। নাসার প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে মহাকাশে রেডিয়েশন এবং নক্ষত্রের চৌম্বক ক্ষেত্রের কারণে বিশেষ কম্পন তৈরি হয়। সেই কম্পন ইলেকট্রোম্যাগনেটিক তরঙ্গ আকারে ছড়িয়ে পড়ে, যা আধুনিক প্রযুক্তি ব্যবহার করে শব্দ রূপান্তরিত করা যায়। নাসার এই গবেষণা অনুযায়ী এই শব্দ শুনে মনে হয় যেন লক্ষ লক্ষ মানুষ একসঙ্গে গ্রেগরিয়ান চ্যান্ট গাইছে। কিন্তু এই শব্দগুলো কি আসলে ফেরেশতাদের জিকিরের প্রতিধ্বনি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সঙ্গে এই আবিষ্কারের আশ্চর্য মিল কি কেবলই কাকতালীয়? গবেষকরা বিভিন্ন কারণ তুলে ধরেছেন। কেউ বলেছেন এটি নক্ষত্রের চৌম্বক ক্ষেত্রের ফলাফল, আবার কেউ বলেছেন এটি মহাবিশ্বের প্রাচীন বিস্ফোরণের প্রতিধ্বনি। তবে শব্দগুলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বর্ণনার সাথে মিল খায় তা অস্বীকার করা যায় না। আসল সত্য আল্লাহই ভালো জানেন। নাসার এই আবিষ্কার কি আমাদের কাছে একটি ইঙ্গিত? মহাবিশ্বের এই বিস্ময়কর সত্য সম্পর্কে আপনার মতামত জানাতে ভুলবেন না।